Hey!
مايا ها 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 ها
মানা খেতে অর্জুন কাকা পয়রো হাইকনে আখে আ তো মানা বা মা বা কালা বস্তি মানে এত লোকে কাজে অর্জুন কাকা আখে অর্জুন কাকা পয়রো আতে হালহা তুমি আখে দে হালহা তুমি আখে দে ও ভাই মা বা কালা অর্জুন হই না আই না না কোটি বেলে আবু দালেই বলে দা আখুনে অর্পিত দাদা মানা না না খেলো দাদা খুদ মো যতন হই আখে কই অঙ্কু দিন না আখু আখে না আখে দিনে দাদা পয়রো না আখে আখে মানা খেলো তোমার যতন হই না কোন দা দেল ফুতা না দাদা মটি কড়াই আছে অভে সিংহ তো বাকা অভে সিংহ তো নহ মা ভাক আন বায়ু ভাক এলে পাওয়া পাওয়া পয় রে পেন খেতা ভাঙ্গুড়িয়া রা হাতি গগতে না হাতি আমার বিনে গগান্দে আরে এবার কথা এখন